Hello all friends, how are you? I am SKCM. So I have come to a new video. This video is a totally different from another video. তো আজকে ভিডিওটা খুবই অন্যরকম হতে চলেছে কারণ রিডিং এবং ইংলিশ বানান করার জন্য কিছু টেকনিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি একটু অন্যরকম। সো আমরা শুরু করতে যাই। আমরা হোয়াইটবোর্ডের মধ্যে দেখতে পাচ্ছি সো ভাওয়েল লং সাউন্ড। আমাদের আজকের যে বিষয়টা মূল বিষয়টা সেটা হচ্ছে ভাওয়েলের যে একটা লং সাউন্ড সেটা কিভাবে তিনটা আলফাবেট মিলে একত্রিত সাউন্ড প্রকাশ পায়। তো আমরা আজকে শিখতে পারবো এটা। শুরু করি তাহলে আমাদের মেইন। সো আমরা দেখতে পাচ্ছি যে এ সমান অর্থাৎ ভাওয়েলগুলো আমরা প্রথমে সারিবদ্ধভাবে সাজিয়েছি। সেখানে দেখতে পাচ্ছি এ ই আই ও ইউ এবং সেগুলি লং সাউন্ডের সময় কী ধরনের প্রনাউন্সিয়েশন উচ্চারণ করবে সেটা আমরা কি করব দেখে। সো এ সমান এ প্রকাশ করবে এবং ই সমান দীর্ঘ ই প্রকাশ করবে এবং আই সমান আই প্রকাশ করবে এবং অ সমান অই প্রকাশ করবে, ইউ সমান ইউ প্রকাশ করবে এবং তিনটা আলফাবেট মিলে কি ধরনের লং সাউন্ডটা তৈরি হবে। তো আমরা প্রথমে একটা উদাহরণ দেখতে পাচ্ছি ভিএল। আমরা প্রথমে দেখতে পাচ্ছি ভিএল এ অর্থাৎ সেটা দিয়ে কী ধরনের সাউন্ড তৈরি হচ্ছে সেখানে লেখা আছে অলরেডি, বাংলা আমরা লিখে দিয়েছি। সো ব্লে। যখন আমাদের কোনো ভাওয়েল মিন্স আলফাবেট কখনো এরকম থাকবে তিনটা ওয়ার্ড অর্থাৎ বির সাথে যখন এল থাকবে এবং এ থাকবে তখন সেখানে আমরা কি বলবো ব্লে বলবো। আর ভিএল ই যখন থাকবে তখন সেখানে আমরা ব্লি বলবো। অর্থাৎ এটাকে আমরা ব্লে বলবো, এটাকে আমরা ব্লি বলবো। আমি পরবর্তীতে আপনাদেরকে টেকনিক শেখাবো যে কীভাবে একটা দিয়ে শত শত অর্থাৎ অনেকগুলি এর ভাওয়েলের লং সাউন্ড আপনারা ধরতে পারেন যাতে করে কি হবে আপনাদের বানান করতে খুব সুবিধা হবে। সো আমরা চলে যাই পরবর্তীতে। ভিএল আই যদি থাকে কোনো জায়গায় তাহলে আমরা কি লিখব ব্লাই লিখব, ব্লাই। এবং ভিএল ও যদি থাকে তাহলে সেখানে আমরা কি লিখব বলবো যে ব্লো। সেটার প্রনাউন্সিয়েশনটা কীরকম ব্লো হবে, সাউন্ডটা কীরকম ব্লো। এবং যদি ভিএল ইউ থাকে তাহলে সেটা কি হবে ব্লিউ হবে। তো আমরা ইজিক্যালি বুঝতে পেরেছি। আমি আবারও বলছি সেটাকে এক বাক্যে কীভাবে আমরা সেটা বলতে পারি যে আমাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে রেগুলারলি। সো আদারওয়াইজ তো আমার ইনক্রিজ হবে না আমার স্পোকেন ইংলিশ লেভেল অর রিডিংটাতে। তো রিডিংটাকে আমরা যদি ইনক্রিজ করতে চাই, অ্যাডভান্স করতে চাই তাহলে আমাকে এইভাবে প্র্যাকটিস করতে হবে। ব্লে ব্লি ব্লাই, ব্লে ব্লি ব্লাই ব্লু ব্লিউ, ব্লে ব্লি ব্লাই ব্লু ব্লিউ। ওকে, এইভাবে যখন আমরা প্র্যাকটিস করব তখন আমার কি হবে, আমার উপকারটা কি। প্রত্যেকটা মানুষই তো এক একটা উপকার মিন্স আমার লাভ না হলে এখানে কোনো মানুষ যেতে চায় না। এটা 99% মানুষের ক্ষেত্রে এটা থাকে, 1% ডিফারেন্স। ওকে, যাই হোক আমরা এখন এখানে আসবো। ফার্স্ট অফ অল আমি অনেক বলেছি কীভাবে আমরা উদাহরণ লিখতে পারি। তো সেটা লেখার জন্য আমরা যদি প্রথমেই চলে আসি ভির পর আমরা যদি অন্য আরেকটা অক্ষর নিই যেমন কে, সাপোজ কে এল এ তাহলে কি হলো ক্লে। আমি যদি এরকম কোনো শব্দ কোনো জায়গায় থাকে তাহলে কিন্তু আমি ক্লে বলবো। তাহলে আমি এখান থেকে এটাকে প্র্যাকটিস করে বুঝতে পারলাম যে আমি যদি প্রথম অক্ষরটা চেঞ্জ করি বাকি দুইটা যদি সেমও থাকে তাহলে কিন্তু ক্লে হয়ে যাচ্ছে, অর্থাৎ খ হওয়ার জন্য ক্লে হয়ে যাচ্ছে। আমি যদি এরকম লিখি এম এল এ তাহলে কি হচ্ছে ম্লে। আমি যদি ওরকম লিখি তাহলে লে, এটা ডিফারেন্স ওয়ার্ড হিসেবে আসছে। তো যাই হোক আমরা যে বিষয়টা মেইনলি যে বিষয়টা বলতে যাচ্ছিলাম, তো এইভাবে আমরা কি করব চেঞ্জ করব। যেমন খে দিয়ে যেমন চেঞ্জ করলাম এভাবে যদি আমরা কে এখানেও চেঞ্জ করি তাহলে কীরকম লং সাউন্ডটা হচ্ছে ক্লে। এখানে হচ্ছে ক্লে আর এখানে হচ্ছে ক্লি, ক্লে ক্লি হবে। হ্যাঁ, আচ্ছা আমরা যদি ওইটাতে চলে আসি তাহলে এইখানে কী ধরনের সাউন্ড প্রকাশ করবে কে এল আই, অর্থাৎ আমরা লেখা আছে ভ্লাই, সো এখানে হবে ক্লাই। আমরা যখন কোনো জায়গায় দেখব যে কে এল আই আছে তখন সেখানে আমরা ক্লাই বলবো। এবং যখন থাকবে কি কে এল ও তো তখন কি ধরনের সাউন্ড প্রকাশ পাবে। যেহেতু আমরা একটু আগে প্র্যাকটিস করেছি ভিএল ও যদি কোনো জায়গায় থাকে আমরা ব্লো বলবো, তাহলে এখানে কের উচ্চারণটা যেহেতু খ তাই আমরা কি করব ক্লো। একদম ভেরি ইজি, ব্লো, এটা হবে ক্লো। এর পরবর্তীতে যদি আমরা এখানে চলে আসি তাহলে আমরা পাচ্ছি এখানে কে
এল ইউ। তাহলে আমরা প্রথমে শিখেছি বি এল ইউ যদি কোনো জায়গায় থাকে তাহলে আমরা বলবো ব্লো। তাহলে এখানে কে এল চলে এসেছে, তাহলে আমরা এখানে কি বলবো? ক্লু, অর্থাৎ ক্লিউ। আমরা বলবো কি, এখানে যেহেতু বলছিলাম ব্লিউ, এখানে হবে কি ক্লিউ। সো এইভাবে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে কিন্তু আমাদের বানানের ক্ষেত্রে আমরা যখন তিনটা আলফাবেট নিয়ে কোনো জায়গায় কোনো ধরনের প্রবলেম থাকবে এই ধরনের, তখন কিন্তু আমরা ইজিক্যালি বুঝতে পারবো যে এই ধরনের প্র্যাকটিস কিন্তু আমি অনেকবার করেছি। সো সহজ হবে। আমরা আরও একটি উদাহরণ দিয়ে দেখি কীরকম হতে পারে। সো কে এর পরে যদি আমরা নিই বি সি এরকম ডি, যদি ডিটা নিই, ডিটা নিই তাহলে কীরকম হয় দেখি একটু। ডি যদি নিই ডি এল এ, তাহলে কি হলো? এখানে হচ্ছে ব্লে, সো আমরা এখানে বলবো কি ডলে। ডলে এরকম অনেক শব্দ আছে যে সাউন্ডিংয়ে অনেক প্রবলেম হয়। সো তিনটা আলফাবেট মিলে যে ধরনের হয় এগুলি একটু ডিফিকাল্ট থাকে সাধারণত। তো ডি এল এ ডলে, ডলে। আচ্ছা এইখানে যদি চলে আসি আমরা ডিটা নিয়ে, তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? ডলে, ডলে। এর উচ্চারণটা একটু ডিফারেন্স। সো যারা নিউ একদম, যারা একদমই ইংরেজি পড়ে না, আসলে প্রনাউন্সিয়েশনটা মানুষের কখন সেটা যত দূরে যায়, শেষ হয়ে যায় কখন? প্র্যাকটিস করতে করতে আপনাকে এক পর্যায়ে দেখা যাচ্ছে আপনার কোনো ওয়ার্ডই আপনার কাছে কঠিন না, সবই সহজ। কিন্তু সেটা কখন? প্র্যাকটিস করতে করতে। আপনাকে প্রথম সহজ কিছু শিখবেন, এরপর একটু কঠিন, এরপর একটু কঠিন, এভাবে কঠিন কঠিন একদিন আপনার কাছে সব কিছু সহজ হয়ে যায়। সো দ্যাটস দ্য ওয়ে আপনাকে প্র্যাকটিস করে সেটাকে সহজ করে নিতে হবে। সো ডিএলই যেহেতু দিয়েছি আমরা, এখানে যদি দিই ডিএল আই, তাহলে কি হবে? ড্লাই, ড্লাই, ড্লাই। অর্থাৎ ডিটা উচ্চারণ হবে কিন্তু ড্লাই। আমরা যদি এখানে চলে আসি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি? ডিএল ও, অর্থাৎ যার উচ্চারণ হচ্ছে কি, এখানে হচ্ছে ব্লো, এখানে হচ্ছে ক্লো, এখানে হচ্ছে গ্লো, গ্লো এরকম হবে। সো আমরা যদি এখানে চলে আসি, এইটা ওইটা দিয়ে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে কীরকম হচ্ছে? আমরা উপরে শিখেছি ভিএল ইউ মানে ব্লিউ, আর এখানে হচ্ছে ক্লিউ, আর এখানে চলে এসেছে ড্লিউ। ডিফারেন্স ওয়ার্ড, একটু উচ্চারণ করতে প্রবলেম হতে পারে। সো আমরা এর পরবর্তীতে যদি আরও একটা শব্দকে আমরা আলফাবেটকে সিলেক্ট করে প্র্যাকটিস করে দিকে তাহলে কীরকম হয়? অর্থাৎ ডির পরে ই, এটা তো বাওয়েল আমরা নিয়ে নিয়েছি অলরেডি, ডি ই এফ, জিটা নিই, জিটা দিয়ে আমরা দেখি আসলে কীরকম প্রনাউন্স হয়। সো জি দিয়ে প্রনাউন্সটা কীরকম হতে পারে? আমরা যদি জির সাথে কী লাগাই, এ লাগাই, অর্থাৎ এরকম প্রনাউন্সিয়েশনটা এরকম যদি রাইটিংটা করি। আচ্ছা আপনারা দেখতে পাচ্ছেন যে জিএলএ, অর্থাৎ কি হচ্ছে? আমরা উপরে শিখেছি ব্লে, ক্লে, আর এটা ড্লে, আর এটা হচ্ছে গ্লে, অর্থাৎ গড় উচ্চারণটা জাস্ট হবে গ্লে হয়ে গেছে। আমরা যখন কোনো জায়গায় দেখবো জিএলএ অর্থাৎ গ্লে ধরবো, সেখানে জিএলই যখন থাকবে তখন সেখানে আমরা শিখেছি ভ্লি, এখানে হবে গ্লি। উচ্চারণটা অবশ্যই বুঝতে পারছেন, এভাবেই কিন্তু প্র্যাকটিস করতে হবে। জিএলই মানে হচ্ছে কি গ্লি। আর এখানে যদি চলে আসি আমরা, তাহলে হবে কি? এখানে যেহেতু ব্লাই, ক্লাই, গ্লাই, আর এখানে হবে গ্লাই, অর্থাৎ গড়া উচ্চারণ করে তার প্রনাউন্সিয়েশনটা আনতে হবে গ্লাই। এখানে যদি আমরা চলে আসি তাহলে সেখানে কি হচ্ছে? এখানে হচ্ছে ব্লো, অর্থাৎ আমরা প্র্যাকটিস করে এর পরবর্তী যে প্রনাউন্সিয়েশনটা ক্লু, গ্লো, এখানে হবে কি গ্লো। ঠিক আছে, যেমন গ্লোবাল, গ্লো, গ্লো শব্দটা যখন আমরা বানান করতে যাব গ্লোবালাইজেশন, সো সেই ক্ষেত্রে কিন্তু এরকম হতে পারে। সো আমরা যদি এখানে চলে আসি তাহলে কি ধরনের প্রনাউন্সিয়েশন হচ্ছে? ভেরি ইজি অলসো। আমরা জিএলইউ মিন আমরা উপরে পড়েছি ব্লিউ, ক্লিউ, গ্লিউ, এখানে হবে কি গ্লিউ। অর্থাৎ আমরা যখন কোনো জায়গায় জিএলইউ থাকবে তখন আমরা সেখানে ধরবো কি গ্লিউ ধরবো, তা অর্থাৎ গ্লিউ ধরবো, ক্লিউ ধরবো। তো ধাঁচদা হয়ে যদি আমরা আরও এইভাবে আপনারা বাড়িতে খাতায় লিখে যদি প্র্যাকটিস করেন, GHIJ KLMNOP, আচ্ছা ফি দিয়ে লাস্ট আপনাদের একটা প্র্যাকটিস। লং হচ্ছে কিন্তু ক্লাসটা, কিন্তু তারপরেও আমি চেষ্টা করি আমার চ্যানেলে, সো আপনারা যারা দেখছেন এই মুহূর্তে ভিডিও, আপনারা জানেন যে 10 মিনিট ইংলিশ চ্যানেলের মধ্যে একদমই শর্ট ভিডিও দেওয়া হয়, কারণ হচ্ছে লং ভিডিও স্টুডেন্টরা বেশি পছন্দ করে না এবং কি সেটা বোরিং ফিলস করে তারা, যার জন্য আমরা 10 অর একটু উপরে থাকে। সো দ্যাটস দ্য ওয়ে আমরা ক্লাস কন্টিনিউ থাকবে।
আমরা শর্ট অ্যান্সারের মধ্যে একদম আপনাদেরকে বেসিক্যালি আপনাদেরকে শর্ট টেকনিক ইউজ করে কিভাবে স্পোকেন ইংলিশ প্লাস রিডিং প্র্যাকটিস করানো যায়, রিডিংয়ে অ্যাডভান্স লেভেলে আপনাদেরকে পৌঁছানো যায়, সেই চেষ্টাই করব। তো যাই হোক, এখন আমরা চলে আসি ফিতে, লাস্ট 1 আওয়ার প্র্যাকটিস। সো পিতে যখন আমরা চলে আসব তখন আমরা এল যদি থাকে তাহলে কীরকম উচ্চারণ হতে পারে, PLA, অর্থাৎ ইকানের ক্ষেত্রে ইটার সাথে আপনি এভাবেই কিন্তু আপনার খাতাতে লিখবেন। সো এইগুলি সবগুলি লিখে আমার মতন এইভাবে লিখবেন, তাহলে আপনার দেখবেন 3টা আলফাবেট মিলে যে সাউন্ডটা হয় আপনার এই প্রবলেমটা থাকবে না আশা করি। সো PLA হবে কি, প্লে, PLA, প্লে। আমি যদি এইখানে লিখি PLE তাহলে হবে কি, প্লি, প্লি হবে, কি হবে, প্লি। আমি যদি এইখানে লিখি PLI তাহলে হবে প্লাই। এখানে যদি আমি লিখি PLO তাহলে হবে ফ্লু। অর্থাৎ এটা হয়েছিল আমাদের ব্লু, এটা হচ্ছে কি ক্লু, গ্লু, গ্লু, প্লু। সো আমি এখানে যদি চলে আসি তাহলে হচ্ছে কি ব্লিউ হয়েছিল, এখানে হবে কি ফ্লিউ। সো ভেরি ইজি অলসো। এইভাবে আমি আর আপনাদেরকে উদাহরণ দিতে চাই না, আমি অনেকটা দিয়েছি অলরেডি, 4টা, আর উপরটা নিয়ে 5টা উদাহরণ হয়ে গেছে অলরেডি। সো আপনারা কি করবেন, সো এইভাবে প্র্যাকটিস করবেন। বাকি যত কনসোনেন্টগুলি আছে সেই কনসোনেন্টগুলি দিয়ে লং সাউন্ডের বিষয়টা আপনারা ক্লিয়ার করবেন, যে কখন কে এল ও থাকলে ক্লো হবে, গ্লু হবে, গ্লো হবে, তার উচ্চারণগুলি কিন্তু এখানে লেখা আছে। একটা দিয়ে আপনার বারবার এগুলিকে এভাবে সাজিয়ে আপনার খাতায় প্র্যাকটিস করবেন। সো আশা করি আজকের ক্লাসটা আপনাদের কাছে ভালো লেগেছে, এবং এইভাবে যদি আপনারা প্র্যাকটিস করেন, যারা রিডিং শিখতে ইচ্ছুক, আমি আবার একটা কথা বলতেছি, ভেরি ইম্পর্টেন্ট। সো যারা ইংরেজি নয়, যে কোনো ক্ষেত্রে যে কোনো কাজ শেখার জন্য, কোনো ভাষা শেখার জন্য, কোনো কিছু জানার জন্য আপনার মাঝে যে একটা কোয়ালিটি থাকতে হবে সেটা হচ্ছে কি ধৈর্য শক্তি। সো আপনার মাঝে যদি ধৈর্য শক্তি না থাকে, কন্টিনিউ কাউকে ফলো না করেন, আপনি আজকে আমাকে ফলো করেছেন, অন্য দিন অন্য একজনকে ফলো করছেন, তখন আপনার কি প্রবলেম হবে, যে আপনার ক্লাস আপনি ঠিক মতন বুঝবেন না। সো আপনি একজনকে ফলো করেন, তাহলে আপনি দেখবেন রিডিংয়ের প্রবলেম থাকলে আপনার রিডিংয়ের যে প্রবলেমটা সেটা সলভ হয়ে যাবে। আপনার যদি স্পোকেনের প্রবলেম থাকে, একজনকে ফলো করুন, তাহলে দেখবেন আপনার ইংলিশের যে স্পোকেনের যে প্রবলেমটা সেটা সলভ হয়ে যায়। সো আমি যে ইম্পর্টেন্ট কথাটা বলেছি সেটা আবারও আপনাদেরকে বলছি, ধৈর্য সহকারে ভিডিও দেখতে হবে, এবং এই ভিডিওতে যা বলা হয়েছে তা বারবার আপনাকে প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ একটা কথা রয়েছে যে প্রবাদের মাধ্যমে, প্র্যাকটিস মেক এ ম্যান পারফেক্ট। এর কথা দ্বারা কী বোঝানো হচ্ছে, আপনাকে প্র্যাকটিস ছাড়া কোনো কিছুতে ভালো কিছু করা সম্ভব নয়। সো বারবার যখন আপনি একটা বিষয়কে নিয়ে ভাববেন, চিন্তা করবেন, লিখবেন, এবং ঘুমাতে, খেতে এবং ঘুরতে আপনার যে জিনিসটা বেশি আপনি স্মরণ করবেন সেই জিনিসটি আপনার কাছে থাকবে। সো যারা এতক্ষণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর একটি কথা, যারা এখনও আমাদের এই 10 মিনিট ইংলিশ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথেই থাকুন, আরও এই ধরনের রিলেটেড ভিডিও পাওয়ার জন্য, এবং আরও বিভিন্ন ধরনের শিক্ষণীয় ইংলিশ ভিডিও পাওয়ার জন্য। লাইক, কমেন্ট, শেয়ার করতে বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আমি SK সিয়াম। আল্লাহ হাফেজ।